দেখুন পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জায়গা, যেখানে ঘুরতে যাওয়া তো দূরের কথা, আপনি কখনো স্বপ্নেও এখানে যেতে চাইবেন না। আসলে এই জায়গাটির নাম হলো অ্যামাজন রেইন ফরেস্ট। এখানে আপনি যদি কখনো একাই চলে যান তাহলে আর ফিরে আসতে পারবেন না। এখানে পৃথিবীর সবচাইতে ভয়ানক সাপ অ্যানাকোন্ডাকে দেখা যায়। তার সাথে সাথে এখানে মানুষের মাংস খাওয়া পিরানা মাছকেও দেখা যায়। এই জঙ্গলটি এতটাই ঘন যে এই জঙ্গলের কিছু কিছু জায়গায় সূর্যের আলো এখনো পৌঁছাতেই পারেনি। এখন পর্যন্ত বিজ্ঞানীরা রিসার্চ করেই যাচ্ছে। ধারণা করা যায় এখানে বহু রহস্যময় জীব লুকিয়ে আছে এবং এই জঙ্গলে প্রচুর পরিমাণে অজানা গাছও রয়েছে। বন্ধুরা, আপনি কি